মাংসটা দেখো ভালো করে ধুয়ে রেখেছি, কয়েকটা পেঁয়াজ কিউব করে কেটে রেখেছি। এখানে শিমলা মরিচ কতগুলি কেটে রেখেছি, শিমলা মরিচ দিয়ে রান্না করব, একটু অন্য রকমের মাংস রান্না করব। আগে কখনো এরকম খাইনি, আজকে ফার্স্ট টাইম ট্রাই করব। এখানে দেখো আদা রসুন কাঁচা লঙ্কা পেস্ট করে রেখেছি, আলু ভেজে রেখেছি মাংসের জন্য। পেঁয়াজগুলি ভাজা হচ্ছে, একটু ভাজা হয়ে গেলে মশলাগুলি দিয়ে দেব। মশলাগুলি দিয়ে দিয়েছি, পেস্ট করা মশলা দিয়েছি, আদা রসুন কাঁচা লঙ্কা পেস্ট আর হলুদ গুঁড়ো জিরার গুঁড়ো লবণ আর একটু চিকেন মশলা আর গরম মশলা, এগুলো দিয়ে এখন ভালো করে কষে নেব। মশলাগুলো কষা হয়ে গেছে, বেশি কষবো না, মাংসের সাথে কষবো। এখন মাংসগুলি দিয়ে দেব। এখন মাংস দিয়ে ভালো করে কষে নেব। মাংসটা থেকে দেখো জল বেরিয়ে গেছে, ঢাকা দেইনি তারপরেও জল বেরিয়েছে। মাংসগুলো কষানো হয়ে গেছে, এখন ক্যাপসিকামগুলি দিয়ে দেব। ভালো করে মিশিয়ে আরও অল্প কিছুক্ষণ কষে নেব। কে কে এরকম খেয়েছো ক্যাপসিকাম দিয়ে? আমি তো আজকে প্রথমবার ট্রাই করলাম, আগে কখনো দেখিনি, নিজের থেকেই ট্রাই করছি। চিলি চিকেন খেয়েছি এরকম, কিন্তু চিলি চিকেনে তো এরকম মশলা টশলা দেয় না, মাংস টাংস ভেজে টেজে বানাতে হয়। এই মাংসটা এরকম কে কে খেয়েছো? মরিচগুলোও দেখো প্রায় সিদ্ধ হয়ে এসেছে, কি সুন্দর গন্ধ বেরিয়েছে না, মোবাইলে তো আর গন্ধটা বোঝানো যায় না, খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। আলুগুলো দিয়ে দেব। মাংসটা কষানো হয়ে গেছে পুরোপুরিভাবে, এখন গরম জল দিয়ে দেব। তরকারিটা হয়ে গেছে, এখন নামিয়ে দেব। তোমরা কে কে এরকমভাবে খেয়েছো বলবে অবশ্যই। চিলি চিকেন ছাড়া কে কে এরকম খেয়েছো ক্যাপসিকাম দিয়ে? চিলি চিকেন তো সবাই খেয়েছো, চিলি চিকেন ছাড়া চিকেন এরকম ক্যাপসিকাম দিয়ে কে কে খেয়েছো বলবে অবশ্যই। আর আমার রান্নাটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট আর শেয়ার করে দেবে, আর আমার পেজটাকে ফলো করবে প্লিজ। থ্যাংক ইউ ফর ওয়াচিং।